প্রকৃতির অশ্রু লিখেছেন মাসুদ চৌধুরী। মেঘলাধূসর ঘোমটার মাঝে একটি মৃদু নাচ খেলা শুরু করে, উপরে আকাশ থেকে বৃষ্টির ফোঁটা, প্রকৃতির কান্না, সে যে ভালোবাসার উপহার। ছাতা ফুলের মতো উজ্জ্বল, নরম আর কুয়াশাচ্ছন্ন আলোয় শিশুরা হাসে এবং আনন্দে দৌড়ায়, তাদের হাসি বাতাসে প্রতিধ্বনিত হয়, একটি আনন্দদায়ক গান। তুলনার বাইরে পৃথিবী প্রকৃতির শিল্পের প্রয়োজন, কৃতজ্ঞ হৃদয়ে বৃষ্টি গ্রহণ করে, প্রতিটি ফোঁটা তৃষ্ণাক্ত ভূমিকে চুম্বন করে, জীবন জাগে, হাতে হাত রেখে, পেত্রিকারের সুগন্ধি বাতাসে ভরে যায়, একটি গ্রাণ যা বিরল, তুলনার বাইরে, এটা ফিসফিস করে গোপন কথা, না বলা গল্প, বৃষ্টির গল্প ফুটে উঠেছে। বৃষ্টিকে আলিঙ্গন কর, আফসোস না করে, কারণ এর স্পর্শে আমরা অনুগ্রহ খুঁজে পাই, যে আমাদের স্থান পরিষ্কার করে আর উর্বর করে ধরণী।